সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন নখ কাটা ফিতরতের অংশ। শোনো, আমি তোমার নখ, আমাকে বড় করে রেখো না, পরিষ্কার রাখো। আমাকে কাটারও একটি সুন্দর পদ্ধতি আছে। প্রথমে শুরু করো ডান হাতের শাহাদাত আঙ্গুল থেকে। শাহাদাত আঙ্গুল থেকে শুরু করে তারপর মধ্যমা, তারপর তর্জনী, তারপর কনিষ্ঠা। এরপর বাম হাতের কনিষ্ঠা, তারপর তর্জনী, তারপর মধ্যমা, তারপর শাহাদাত এবং তারপর বৃদ্ধাঙ্গুল। সবশেষে কাটবে ডান হাতের বুড়ো আঙ্গুল, এভাবেই চন্দ্রাকৃতির মতো করে।